এই কাগজ খণ্ডিত মতে বঢ়াই দেলে বাবু কিছু প্রশ্ন এটিরে লেখি অছন্তি আউ কহিবাকু অনুরোধ সে করিছন্তি এ পচারিবা লোক সিনা হে ভারি সহজ আজ্ঞা পচারিবা লোক সিনা ভারি সহজ আউ কহিবা লোক কেতি কষ্ট মন ভেজ বাবু কহিবা লোককে কেতিকি কষ্ট মন ভেজ বাবু আকাশটা কেতে হাত দিয়ে মাপিছি দেখো আকাশটা কেতে হাত দিয়ে মাপিছি এ আকাশর তারা লাগ কিয়ে গণিছি এ আকাশর তারা লাগ কিয়ে গণিছি বলে আইজো বলো বাবু বালি এত সরি সপু দেবা মিশাই দেখো বালি এত সরি সপু দেবা মিশাই এ সরিষ খোজিবা কেতে কষ্ট অটই এ সরিষ খোজিবা কেতে কষ্ট অটই সেই পরিবার উপকারিলে রসন আউ শুণিবাকু করিছন্তি কেত চেমন আউ শুণিবাকু দেইছন্তি শ্বেত শ্রবণ হব কি নাই বাবু দেবী বুঝাই হব কি নাই বাবু দেবী বুঝাই আউ সভা ধনে শুনিবে মন কর্ণ দেই প্রথমে কহিবি ইয়ে তো রাধাকৃষ্ণ চরিত্র তো বহুত টিকে চরিত্র বড় চরিত্রটি যে মু প্রথমে কথায় কহিদেবি না ইয়ে অধিক সময় নেইযিব তেণু করি তৃতীয় প্রশ্নটি কহিবি রাবণ কু মুখাগ্নি কি সে দেইছিলা বন্দই রঘুনাথ রাধিব নেত্রপতি রাজহংস গমন রঘুন দাসরথি বন্দই রঘুনাথ রাধিব নেত্রপতি রাজহংস গমন রঘুন দাসরথি প্রভু চরণ মুকুট শিখামণি সুন্দর চন্দ্রবতী তমাল মুক দিনী বিকচ পুণ্ডরিক পরায় বেনি নাকি শ্রীমুখে সোহে সোহা অখণ্ড চন্দ্রমাকি বিক্রম সিংহ প্রায় শোভিত মথাগতি অফিত হুব সরি সুন্দর ক্ষীণপটি নিষ্কলঙ্ক শরীর নীলেন্দ্রীবর শোভা কিন্দ্র নীল মণি শ্রীশ্যাম নব দুর্বা মঞ্জুল পাদ পদ্ম অন্তর গতি জানি কোটি কাম গঞ্জয়ী ও দণ্ড কাণ্ড পাণি
ଅଖଣ୍ଡ ସୂର୍ଯ୍ୟ ବଂଶ ମଣ୍ଡନ ପୂର୍ଣ୍ଣ ହିନ୍ଦୁ ଅବନୀ ବନି ତାର ଜୀବନ ପ୍ରାଣ ବନ୍ଧୁ କଷାସ ଧାରଣ ବିଭୂତି ବିଲେପନ ପହିରାର କୁଠିଆ ବଞ୍ଚାଇ ରୁଖେ ଦିନ ପରିଧରି ଭଲୁକ ବାନର ସଙ୍ଗେ ପ୍ରୀତି ପ୍ରଳୟ ସିନ୍ଧୁ ଜଳେ ପାଷାଣେ ପାଡ଼ି ପୋତି ସଭାଜନ ମାନଙ୍କୁ କରୁଛି ମୁହିଁ ଅଡି ଦିଅନ୍ତୁ ହରି ବୋଲ ମାରନ୍ତୁ କର ଏମିତି କହୁଛୁ ମାଟ ଖାଉ ଶିଖିବାର କରିବି କାହିଁକି ହରିବୋଲ ଦିଅ ବୋଲି କହୁଛି ଆରେ ତୁମ ପବିତ୍ର ଯଦି ହରିନାମ ହସ୍ତ ପବିତ୍ର ଯଦି ପୁଣ୍ୟଦାନ ପାଦ ପବିତ୍ର ଯଦି ତୀର୍ଥ ସ୍ଥାନ ହୃଦୟ ପବିତ୍ର ଯଦି ବ୍ରହ୍ମନାମ ଆରେ କୁଣ୍ଡଟା ଦେଖ ବାବୁ ପବିତ୍ର ହେବ ହରିନାମଟା କୁଣ୍ଡରେ ଧରିଦେବ କୁଣ୍ଡଟା ଦେଖ ବାବୁ ପବିତ୍ର ହେବ ଏ ହରିନାମଟା କୁଣ୍ଡରେ ଧରିଦେବ ହାତଟା ଦେଖ ବାବୁ ପବିତ୍ର ହେବ ଯାହା ଭାଗରେ ଥିଲେ ଦାନ କରିବ ରାତି ପାହିଲେ ଦାନ କରିବ ଦାନି ତାହେଲେ ହାତ ପବିତ୍ର ହେବ ଭାଇ ପାଦ ପବିତ୍ର କଥା ଦେବା ବୁଛାଇ ସଭାରେ ଶୁଭୁଛନ୍ତି ମନ କର୍ଣ୍ଣ ଦେଇ ଚାଲି ଚାଲି ହେ ବାବୁ ତୀର୍ଥକୁ ଯିବ ତୀର୍ଥ ସ୍ଥାନରେ ପାଦ ପଡ଼ି ନଯିବ ପଡ଼ିଲେ ପାଦ ଦେଖ ପବିତ୍ର ହେ ହୃଦୟ ପବିତ୍ର ହେ ଦେଉଛି କହି ବ୍ରହ୍ମ ନାମକୁ ହୃଦୟ ରଖିବ ନେଇ ରାମ ନାମକୁ ହୃଦୟ ରଖିବ ଦାନ ତାହେଲେ ହୃଦୟ ପବିତ୍ର ହବ ତକ୍ଷଣ ଆଲୋଚନା କରନ୍ତୁ ହେ ବିଦୁଷଗଣ ଦ୍ୱିତୀୟ କହିଦେବା ଏବେ ପ୍ରଶ୍ନ ହେଲେ ଦ୍ୱିତୀୟ ପ୍ରଶ୍ନଟି ହେଉଛି ବାବୁଙ୍କର ରାବଣଙ୍କ ମୁଖାଗ୍ନି କିଏ ସେ ଦେଇଥିଲେ କେଉଁ ଜନ୍ମରେ କେଉଁ ତପଥିଲିଆ ଚରି ଗାଇବାକୁ ଗାହାଣୀ ପ୍ରଭୁଙ୍କ ନାମ ଧରି କେଉଁ ଜନ୍ମରେ କେଉଁ ତପଥିଲିଆ ଚରି ଗାଇବାକୁ ଗାହାଣୀ ପ୍ରଭୁଙ୍କ ନାମ ଧରି ଅନ୍ୟ ପିତା ମାତା ଦେଲେ ମୋତେ ଜନ୍ମ ସୁଝିକି ପାରିବି ମୁଁ ତାଙ୍କ ସୁଧାରୁଣ କୈକେଇ ମାତା ଜେନେ ରାମକୁ ଥିଲେ ପାଳି ମୋତେ ମୋ ମା ବାପ କରିଦେଉଛି ସଙ୍ଗାଳି ନିଜ ପେଟକୁ କାଟି ଖୁଆରି ଥିଲେ ଭାତ ତେଣୁ ମୋ ପାଇଁ ବଡ ମୋ ପୁଝ ପିତା ମାତ ପିତା ମାତା ବି ନୁକେ ସଂସାରେ ନାହିଁ ବଡ଼ ଏଣୁ ପିତା ମାତାଙ୍କ ଘରୁ ଅଛି ମୁଁ ବଡ ପିତା ମାତା ବି ନୁକେ ସଂସାରେ ନାହିଁ ବଡ ଏଣୁ ପିତା ମାତାଙ୍କ ଘରୁ ଅଛି ମୁଁ ବଡ ହେ ପିତା ମାତା ମୋର ଘରୁ ଅଛି ଜଞ୍ଜାଳ ପୁତ୍ର ପାଖରୁ କେବେ ନ ହୋଇବ ଅନ୍ତର ପିତୃ ସତ ପାଳିନ ରାମ ଘନିଲେ ଭଲ ଯୁଗେ ଯୁଗେ ପୂଜିତ ହୋଇଗଲେ ଶ୍ରୀରାମ ପିତା ମାତାଙ୍କ ସେବା ଈଶ୍ୱର ସେବା ପ୍ରାୟ ଏ ସାଧୁ ଜନେ ଏହା କେବେ ଗମନ ହେଉ ପିତା ମାତାଙ୍କୁ ସେବା କରିବା ଦାନ ଭବ ସଂସାରୁ ପାରି ହୋଇବା ପୁଣ ଯିବା ଏ ଭବ ସଂସାରୁ ପାରି ହେ ନରନାରୀ ଯିବା ଏ ଭବ ସଂସାରୁ ହେଲେ ରାବଣ ଯେତେବେଳେ ଭଲା ତାକୁ ମୁଖାଗ୍ନି କିଏ ସେ ଦେଲା
ଲକ୍ଷ୍ୟ କରନ୍ତୁ ମୋର ଦର୍ଶକ ବନ୍ଧୁ, ଲେଖିଛନ୍ତି କବି ସମ୍ରାଟ ଉପେନ୍ଦ୍ର ଭଞ୍ଜ ବୈଦେଶ ବିଳାସ ଦୁଇ ଚାରି ପଦ ଗାଇବେ। ଯେତେ କବି ଅଛନ୍ତି କବି ମାନଙ୍କ ଉପରେ ଶ୍ରେଷ୍ଠ କବି ହେଉଛନ୍ତି କି ଉପେନ୍ଦ୍ର ଭଞ୍ଜ। କବି ଯାକରେ ଭଞ୍ଜ, କାଠ ଯାକରେ ମୁଞ୍ଜ। ତେଣୁକରି କବି ସମ୍ରାଟ ଉପେନ୍ଦ୍ର ଭଞ୍ଜଙ୍କର ଉତ୍କୃଷ୍ଟ କାବ୍ୟ ହେଉଛି ବୈଦେଶ ବିଳାସ। ସବୁଯାକ ଅକ୍ଷର ବର ପ୍ରାସର ଆସିବ, ଛନ୍ଦ ମଧ୍ୟ ସବୁ ପ୍ରଥମ ଅକ୍ଷର ବ, ପଦ ମଧ୍ୟ ସବୁ ପ୍ରଥମ ଅକ୍ଷର ବ। ଲକ୍ଷ୍ୟ କରନ୍ତୁ ବାବୁ ଯୋଉ ପ୍ରଶ୍ନଟି ଲେଖିଛନ୍ତି, ଲଙ୍କାର ଆଉ ପୁରୁଷ ବୋଲି କେହି ମଧ୍ୟ ନାହାନ୍ତି, କେବଳ ରାବଣ ହିଁ ଜଣେ ଅଛି। ଆପଣ ମାନେ ଜାଣିପାରିବେ ଯେ ରାବଣ ମଲା, ତାପରେ ତାକୁ ମୁଖାଗ୍ନି କିଏ ଦେଲା? 48 ଛନ୍ଦ ଚଳଭୂତ କେଦାର ରାଜ। ବସିପୁରେ ବସିଭୂତ ବାମାରେ ଲଙ୍କେଶ, ବିପତି ଉତ୍ପତି ଏ ସମ୍ପତି ନାଶ, ଦର୍ଶକ ବନ୍ଧୁ ମୋର ପଣ୍ଡିତ ବର୍ଗ, ଉତ୍ତମ ସଭା ହେଉଛି କବି ସମ୍ରାଟ ଉପେନ୍ଦ୍ର ଭଞ୍ଜଙ୍କର ଉତ୍କୃଷ୍ଟ କାବ୍ୟ ହେଉଛି ବୈଦେଶ ବିଳାସ। ପ୍ରଥମ ପଦ ବନୁପ୍ରସ, ବସିପୁରେ ବସିଭୂତ ବାମାର ଲଙ୍କେଶ, ବିପତ୍ତି ଉତ୍ପତ୍ତିରେ ସମ୍ପତ୍ତି ଗଲା ନାଶ, ପରିଶେଷରେ ରାବଣ ବିଚାର କରୁଛି ଲଙ୍କାରେ ନିଜ ଅନ୍ତପୁରେ ବସି, ସମସ୍ତ ରାଣୀ ମାନଙ୍କୁ ବସେଇଛି ଅନ୍ତପୁରରେ, ସବୁ ପୁରୁଷ ମରିଯାଇଛନ୍ତି, ଆଉ ପୁରୁଷ ବୋଲି ଲଙ୍କାରେ କେହି ମଧ୍ୟ, ସେ କେବଳ ଜଣେ ଅଛି, ଆଉ ସମସ୍ତ ରାଣୀ ମାନଙ୍କୁ ପାଖରେ ବସେଇ ରାବଣ କହୁଛି ବିପତ୍ତି ଉତ୍ପତ୍ତି ଏ ସମ୍ପତ୍ତି ଗଲା ନାଶ, ମୋର ସମ୍ପତ୍ତିଟା ଉତ୍ପାତରେ ବଢି ବଢିକିରି ଯାଉଥିଲା। ହେ ରାଣୀ ମାନେ ରାବଣ କହୁଛି, ଯୋଉ ଦିନଠୁ ରାମଙ୍କର ଘର ସୀତାଙ୍କୁ ମୁଁ ଚୋରି କରି ଆଣି ଲଙ୍କାରେ ରଖିଲି ବା ଅଶୋକ ବନରେ ବାନ୍ଧିକି ରଖିଲି, ସେଇ ଦିନଠୁ ଗୋଟେ ବିପତ୍ତି ପଡିଗଲା ଲଙ୍କାକୁ, ଏ ସମ୍ପତ୍ତିଟା ଛାର ଛାର ହେଇକିରି ସରିଗଲା। ଆଉ ଯେତେ ମୋର ପୁଅ ନାତି ସୈନ୍ୟ ସେନାପତି ଥିଲେ ସେ ରାମଙ୍କ ହସ୍ତରେ ସମସ୍ତେ ମରିଗଲେ। ରାବଣ କହୁଛି ନିଜ ଭାର୍ଯ୍ୟା ନିଜ ଭାର୍ଯ୍ୟା ନିଜେ ସ୍ତ୍ରୀ ମାନଙ୍କୁ କହୁଛି। ତାପରେ କବି କଣ ବୋଲି ଲେଖିଛନ୍ତି, ବଂଶ ତରୁପ ରାବଂଶ ପଲ୍ଲବେ ବସନ୍ତ ରାମ ରାବଣ କହିଲା, ହେ ମନ୍ଦୋଦରୀ, ମୋର ବଂଶଟା ବାଉଁଶ ଗଛ ଯେମିତି ବଢି ବଢି ବଢିକିରି ଯାଉଥିଲା, ବଂଶ ତରୁ ବାଉଁଶ ଗଛ, ବାଉଁଶ ଗଛଟା ଯେପରି ବଢି ବଢିକିରି ଯାଉଥିଲା ମୋ ବଂଶ ସେପରି ବଢି ବଢିକିରି ଯାଉଥିଲା, ଯୋଉ ଦିନଠୁ ରାମଙ୍କ ଘରେ ସୀତାକୁ ଆଣିକିରି ମୋ ଲଙ୍କାରେ ବା ଅଶୋକ ବନରେ ବାନ୍ଧିକିରି ରଖିଲି, ସେ ଦିନଠୁ ମୋର ବଂଶକୁ ଗୋଟେ ବିପତ୍ତି ପଡିଗଲା ଯେ ସମସ୍ତେ ମରିଗଲେ, ଆଉ ପୁଅ ନାତି ସୈନ୍ୟ ସେନାପତି ବୋଲିକି କେହି ମଧ୍ୟ ଲଙ୍କାରେ ଆଉ ନାହାନ୍ତି, କେବଳ ମୁଁ ଜଣେ ଅଛି। ରାବଣ କିପରି ଅଛି ନା, ବସନ୍ତ ଋତୁକୁ ଲକ୍ଷ୍ୟ କରନ୍ତୁ ଆଜ୍ଞା, ବସନ୍ତ ଋତୁରେ ସବୁ ବୃକ୍ଷ ଲତା ପ୍ରଭାବିତ ହୁଅନ୍ତି,
কিন্তু বসন্ত ঋতু কু সব বৃক্ষ ভালো পাচ্ছি প্রশংসা করছেন গোটে বৃক্ষ নিন্দা করব বসন্ত ঋতু কু কোন বৃক্ষ নিন্দা করব বাউঁশ গছ বাউঁশ গছ বসন্ত ঋতুরে সব পত্র ধরা দিয়ে দেব খালি বাউঁশ গছটা ফুটা হয়ে রহব রাবণ সেই কথাটা মুন্ড ধরিকি কহিলা যোদিন ঠু আনিলি সীতাকু এই লঙ্কায় রকিদেলি সমস্তে মরিগলে বসন্ত ঋতুরে বাউঁশ গছ যে প্রকার খুঁটা হয়ে রয়েছে লঙ্কায় কেবল মু জনে খুঁটা বাউঁশ গছ বলে রহিলি আউ সব পুয় নাতি সঞ্জ সেনাপতি রামঙ্ক হস্তরে মু মরিদেলি মন্দ ধরি তাপরে রাবণ এপরি কুছি আউ গোটে রাবণ কোণ বলে মন্দ ধরি কুছি ব্যাথি ভাব সীতা ভাব হৃদয়ে অন্তর্জনিত কাম বাথি রোগটা হয়ে এ রোগটা কেমি ভাল হব তার ঔষধটা মু জানি পারুনি রাবণ কুচি মন্দ ধরি এ রোগ অন্তর্জনিত কাম বাথি রোগটা কেমি ভাল হব যেতবে মন্দ ধরিকি রাবণ পচারিছি সেটি মন্দ ধরি কোণ বলে কুচি চেষ্টা করব রাবণ সেইপরি অনরাস্তা যাই গোটে বড় স্ত্রী কে আনিকি ঘরে বাঁধিকি রকিলা মন্দ ধরি বিচলিত হয়ে কেবে কিছু কহুনি কাহিকি আনিল বড় স্ত্রী পরস্ত্রী কু দেই দিও বলে সবদিনে কৌছি কিন্তু এবে মন্দ ধরি কহিলা কাহিকি না লঙ্কারে সব মরিগলা পরে নতমস্ত হয়ে রাবণ নিজ ভার্যা পাখে রহিগলা এবে দেখুন আজ্ঞা আমি কেতে পারিবার হয়েছিল নিজ ভার্যা পাখে আমার মুন্ডটা নইছি লক্ষ্য করতু নিজ ভার্যা পাখে আমার সব কথা যেতবে মধ্যে মুন্ডটা নই পড়ব আমি যদি ঠিক অনেক তবে মুন্ড নইব রাবণ চোর কর্ম করেছিল মন্দ ধরি কহিলা পর স্ত্রীটা আনবা যোগ মোর বংশটা এমনি নাশ হয়ে গলা বল্লী শ্রেষ্ঠতার অভি ভরসার বিহিত হিত ভেষজ সজন্মিত এই যেইঠি মন্দ ধরি কহিলা হে স্বামী পর স্ত্রীটাকে আনিদেল তোমার অন্তর্জাত কাম মাতি রোগটা হয়ে গলা বিহিত বিহিত বলে কোন জাঁচান বিহিত বলে উপযুক্ত ভেষজ ভেষজ বলে ঔষধ তোমার যে রোগটা হয়েছি এ রোগকে উপযুক্ত ঔষধ দরকার উপযুক্ত ঔষধ যদি আপনার খাইদেবে তাহলে অন্তর্জনিত কামবাদী রোগটা আপনার ভাল হয়েছিল পল্লবী বলুন যে স্ত্রী শ্রেষ্ঠ যে পাটরাণী রাবণর পাটরাণী হচ্ছে কে মন্দ ধরি কহিলা হে স্বামী আপনার এই যে ঔষধ এই রোগটাকে উপযুক্ত ঔষধ খাইবাকু পড়ব তাহলে অন্তর্জনিত কামবাদী রোগটা ভাল হব হলে কি ঔষধ খাইবাকু পড়ব রাবণকে বুঝাউছি মন্দ ধরি কোণ বলে কহিলা ব্যাস বৃদ্ধি সীতা মধু
মন্দোদরী কহিলে হে স্বামী আপনার রোগটা বড়ি বড়ি যাচ্ছি কিন্তু না সীতা মনোভাবনা কেবে তোম হৃদয় গলা না তেমনি আপনার রোগটা বড়ি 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 যাচ্ছি ব্যাস বৃদ্ধি সীতা মধুরতা মধুরতা বলে চেনি চেনি না সীতা বলে যে রামচন্দ্র ঘরে নেওয়া গোটে সীতা আউ গোটে সীতা হচ্ছে কি না সরকার যে গুড়িয়া মানে সাকর তৈরি করছেন সে সরকার নাম হচ্ছে গোটে সীতা সেইটি মন্ত্রধরী কহিলে উপযুক্ত ঔষধর অর্থ হল কোণ না আপনার কোণ করা পড়ি যা ডাইবেটিস রোগ হয়েছিল সে যদি মিঠা খাইব শর্করা খাইব তার কোণ বড় বড় করে আপনার অন্তর্জনিত কামবাধি রোগ আপনার এইটা হচ্ছে কোণ না রামচন্দ্র ঘর নে সীতা এ সীতা আপনার পাচন করছেন দেখ কহিলে পরস্থিতিকে ধরিকি আনিছ না কহিলে যে হে স্বামী আপনার ঔষধ কেবল সীতাকে পরিত্যাগ করিবাটা হচ্ছে ঔষধ আউ কিছু আপনার ঔষধ ডাইবেটিস রোগী মিঠা ছাড়া বাধ্য সীতা ছাড়ব সে সরকার বা সীতা ছাড়লে তার রোগটা ভালো হব তোমার রোগ ভালো হব এ রামচন্দ্র ঘর নি সীতা রামহস্তরে দিয়েদেলে তোমার রোগটা ভালো কেড়ে সুন্দর কথাটি কহিদেলে তাপরে কোণ বলে কহি জানিছ না মন্দোদরী হাত যোটিকি কহিলে হে বন্ধুজীব বন্ধুজীব অর্থাৎ তোম জীবন ধন হে মো ধন সম্পত্তি রাবণকে কহিলে মু তোমাকে করপত্র যোটিকি কহুছি স্বামী এ বনবাসী রসিকা কি বনবাসী হচ্ছে কি রামচন্দ্র রামচন্দ্র রসিকা হচ্ছে কি না সীতা ইয়ে সবুদিন এ সীতা রাম রাম বলে কহিলা সিনা আর রাবণ বলে কেবে কহিলা না তেমনি অতিশীঘ্র এ রামহস্তরে এ বনবাসী সীতা এ বনবাসী রসিকা সীতা এ বনবাসী রসিকা নিয়ে রাবণ রামহস্তরে দিয়ে তাহলে তোমার গুড়া ভালো হয়ে যাব আর এ প্রকারে রাবণ হে কহিলা গাই
আর মন্দ দই কেতে তাকু দেলা উছাই এ রাবণ মন্দ বুদ্ধি তো শুনিলা নাহি এ রাবণ মন্দ বুদ্ধি তো শুনিলা নাহি আর দুঃখ কহিবাকু সে তো গলা পলাই আউ দুঃখ যেতেবেলে রাবণ করিগলা আরে রামক হস্তরে রাবণ মরিগলা বাবু রাবণর বধ যে তর হইগলা সবু রাণী মান দেখ বিচার কলে আউ মুন্দ ধরি বাবু সমস্তে কান্দু ফুলে আরে লঙ্কারে তো পুও বলি কিয়ে তো নাহি এ লঙ্কারে তো পুত্র বলি কেহি তো নাহি আরে মুখা আপনি তাকু কিয়ে দেব রে যাই এ মুখা আপনি তাকু কিয়ে দেব রে যাই আরে এ কথা পুণি রাণী মানে চিন্তা করিলে আউ কিয়ে লভুখা আপনি তো দেব ইলে মো স্বামীর হাতটা মু তোলে রখিছি আউ ইন্দ্রজিত যেতে ভোরে সে কটা হাতটা আসিব সম্মুখে পড়ি সে সম্মুখরে পরিবার হাতটি জান আউ জাগ্রতরে নেই তাকু রখিছি শুন বাবু কটা হাতটা যে তল আগে পড়িলা সে কটা হাতটা ইন্দ্র বলি লেখি দেলা ইন্দ্রজিত বলি লেখি দেলা কি রাম সে কটা হাতটাকু মুত অছি রখিন এ সুলোচনা গুণি বাবু দেলা কহিন এ কটা হাত তু তো বাবু কহুছি জান আউ মুখ অগ্নি দেব পুণি নিয়ত পুণ এ ইন্দ্রজিতর কটা হাতটি জান রাবণকু মুখ অগ্নি দেলা তো পুণ রাবণকু মুখ অগ্নি দেলা তো জান মুখ অগ্নি কথা বাবু দেখি বুঝাই সভাদনে শুনছিলে মন করল দে তো না তুথি উঠেই খেই মো পাগল ভাই তো না তুথি উঠেই পচারিছিলে।